এখানে আমাদের 3টা মডেলের ভিডিও ডোরবেল আছে। আমি আপনাকে একটা ভিডিও ডোরবেল একটু দেখাই দিন প্লিজ ভাই। হ্যাঁ আছে কোনো ইলেকট্রিক কানেকশন? ভাই কোনো তার তো কিছু নাই, কিছু লাগবে না, এটা কিন্তু কি আছে? ওয়্যারলেস, এটাতে ব্যাটারি? রিচার্জেবল ব্যাটারি আছে। ও আচ্ছা আচ্ছা এটা আচ্ছা। কিন্তু এক চার্জে আপনি একবার চার্জ দিয়ে হ্যাঁ 10 দিন 15 দিন পর্যন্ত ইউজ আরামসে করতে চলবে। পারবেন একদম নিঃসন্দেহে। আমার একটা সিসি ক্যামেরা লাগবে অবশ্যই। আপনারা এই ক্যামেরাটা নিতে যে আপনারা নাম্বারটি দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন বক্সে রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই নাম্বারে ফোন দিবেন প্লিজ। হ্যাঁ ঠিক আছে। এরপরে হচ্ছে গিয়ে যারা বিদেশে থাকে বা অফিসের বাইরে থাকে বা যারা হচ্ছে বাসা বাড়িতে থাকে না, এটা আমাদের বিভিন্ন অফিস, বাসা বাড়ি, হোটেল, রিসোর্ট, এরপর আপনার বিভিন্ন ভিআইপি অফিস, এগুলোতে ইউজ করার জন্য মূলত এই ভিডিও স্মার্ট ডোরবেলটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্যাংক ইউ মনিরুজ্জামান মনির সাতক্ষীরা থেকে দেখার জন্য। তো এখানে কোনটা কিরকম প্রাইস দিচ্ছেন? এটা মাত্র প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা। 4500 টাকা। এটা 5000 টাকা, এটা 5500 টাকা। আচ্ছা, তো যার যেরকম বাজেট আপনারা, যার যেরকম বাজেট, যার যেটা পছন্দ, এটার কোয়ালিটি আছে, এটার চেয়ে এটার কোয়ালিটি একটু বেটার, ভিডিও রেজুলেশন, এটা চেয়ে থ্যাংক ইউ তাহমিনা মিতু।